রেসারের সাথে কম্পেয়ার করা যায় এই কবুতরটাকে। টোটাল 94 কবুতরের মধ্যে তার র্যাঙ্কিং এসে 6 নাম্বার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি আমাদের ক্লাবের সিনিয়র সদস্য রাসেল ভাইয়ের লফটে। সাম্প্রতিক সময়ে আমাদের যে ইউনিটি ফর পিজিয়ন্স 3টা রেস অনুষ্ঠিত হলো, এই রেসের সবচেয়ে বড় ডিস্টেন্সের রেসে রাসেল ভাই কিন্তু অংশগ্রহণ করেছে। এবং শুধু অংশগ্রহণই না, রাসেল ভাইয়ের 10টা কবুতরের মধ্যে 9টা কবুতরই রেসের দিন ঘর লাগছে। টপ 10 পারফর্মারের মধ্যে রাসেল ভাইয়ের 3টা কবুতর আছে। তো রাসেল ভাইয়ের সেই 9টা কবুতরই আমরা দেখব। আর আরেকটা গুড নিউজ হচ্ছে, রাসেল ভাইয়ের এখান থেকে আমরা একটা কবুতর ক্লাবের ফান্ডিং এর জন্য মালিকানা পরিবর্তন করতে যাচ্ছি। তো আপনারা যদি ভালো পাল্লা লাইনের, রেসিং লাইনের গিরিবাজ কবুতর সংগ্রহ করতে চান, তাহলে এটাই আপনাদের জন্য একটা বেটার অপরচুনিটি। তো চলুন কথা না বাড়িয়ে কবুতরগুলো আগে দেখি। আমাদের যে টুর্নামেন্টটা অনুষ্ঠিত হয় ভিন্ন একটা ফরম্যাটে, যা বাংলাদেশের প্রথম। এখানে আমরা মূলত এয়ার ডিস্টেন্সের উপরই খেলি। এখানে যেটা এয়ার ডিস্টেন্সে 70 কিলো এবং রোডে 89 কিলো, সেই টুর্নামেন্টে আমি অংশগ্রহণ করি। 10-এ 9 কবুতর ঘর লাগে। আমাদের কবুতর ছাড়ার যে স্থান রিলিজ পয়েন্ট, সেটা ছিল হচ্ছে যমুনা সেতুর গোড়া। আমার বাসা হচ্ছে নলাম গণবিশ্ববিদ্যালয়ের ঠিক পাশেই। আমি আমার কবুতরগুলা আপনাদের একটু দেখাই। আমার ঘরের বাচ্চা, আমার যে খরাগোলা জেনারেশন আছে, তার একজন উত্তরসূরি, তার বাবা, তার এক ভাই বিগত কয়েক বছর যাবৎ আমার ঘরে পাল্লায় ছিল। বিগত টুর্নামেন্টে আমি তার বাবাকে আর তার ভাইকে রেখে তাকে আমি ফাইনালে দেই। আমার যে 9 কবুতর, তার মধ্যে সে 2 নম্বরে এসে ঘর লাগে। 89 কিলোমিটার রোড ডিস্টেন্স এবং এয়ার ডিস্টেন্সে 70 কিলো টুর্নামেন্ট হয়। সেখানে 112 কবুতর অংশগ্রহণ করে এবং 94টি কবুতর ঘর লাগে। টোটাল 94 কবুতরের মধ্যে তার র্যাঙ্কিং এসে 6 নাম্বার। আমি বিগত বছরগুলোতে যতগুলো পাল্লা করি তার বাবা ছিল, এবং এখনও তার বাবা পাল্লায় স্টিল আছে, কিন্তু গার্জিয়ান হিসেবে তার বাবা তার 2 ছেলেকে নিয়ে ছুটে। যতগুলো পাল্লাই আমি দিয়ে আসছি, বাসায় আসার আগে এসে তার বাবাকে পাই। তারপর ওর ভাই, যে কোনো একজন থাকবেই বাবার সাথে। তো আলহামদুলিল্লাহ, এটা সুপার ফাস্ট একটা জেনারেশন। কবুতর খুব ভালো, আসেও খুব ভালো। লালগোলা যে নর বাচ্চাটা দেখালাম, তার বাবা, সে এখন আমার সিনিয়র একজন কবুতর, ব্রিডার কবুতর, প্লাস রোডেও ছুটতেছে এখনও। আমার 9 কবুতর যে কাউন্টিং হয়, তার মধ্যে সেও একজন। যে 7টা নর আসে আর 2টি মাদি আসে। সে হচ্ছে আমার লফটের 1 নম্বর আসা কবুতর। ওর পারফরমেন্স খুবই ভালো। 2 ঘন্টা 30 মিনিটে আমার বাড়ির উপরে আসে, কিন্তু ট্র্যাপিংয়ের কারণে হয়তো আমি পজিশনটা, বেস্ট মেইলের যে পজিশনটা, সে নিতে পারিনি ট্র্যাপিংয়ের দুর্বলতার জন্য। শটিং সময়টা ট্র্যাপিং করতে পারিনি, কিন্তু আকাশে দেখা গেছে সবার আগে। মাশাআল্লাহ, কবুতরটাও কিন্তু অনেক সুন্দর। পার্সোনাল পাল্লাগুলোতে আমার খয়রা জেনারেশনের সাথে সাথে ও মানে দ্রুত আসার যে একটা প্রতিযোগিতা, সেও সবসময় টিকে থাকতো 1-2-3-এ, এবং ফাইনালেও তার, আমার লফটের অবস্থান র্যাঙ্কিং হচ্ছে তার 3। এই যে আরেকজন সৈনিক, সে 2021 সনে আমাদের ক্লাব টুর্নামেন্ট 15 কিলো মাদার ইনটেক আন্ডার 9 পরে যে ইনটেক টুর্নামেন্টটা হয়, সেখানে সেও আসে, বাসায় আসে, কিন্তু তার পরের দিন। তো এখন মোটামুটি সে যথেষ্ট বয়স্ক, পরিপক্ক, এবং আলহামদুলিল্লাহ তার স্বাক্ষর, তার পরিপক্কতার স্বাক্ষর। 89 কিলোমিটার, একটা লং ডিস্টেন্স। নাপ্তা লাইনের একটা নর, গত বছর পাল্লায় ছিল, 2 সাইড পাল্লা করা। এই বছরের সবগুলো পাল্লাই খুব ভালো পারফরমেন্স করছে। তো কালারে হয়তো অনেকেই নাক ছিটকাবে, কিন্তু অসাধারণ। 89 কিলোমিটার থেকে ঘর লাগা, মাশাআল্লাহ। আমার সাবচিলা লাইনের সুন্দর এর মধ্যে যদি কোনো কবুতর থাকে, হচ্ছে অন্যতম। ও আমাদের টুর্নামেন্টে 89 কিলো টুর্নামেন্ট ঘর লাগা। তো যথেষ্ট পরিপক্ক কবুতর। বিগত বছরগুলোর পারফরমেন্সও খুব ভালো। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার 9 কবুতরের মধ্যেও হচ্ছে সব থেকে জুনিয়র কবুতর, মাত্র 1 দশকের কবুতর। আমি আসলে ওর উপর খুব ভরসা করছি, ওর পার্সোনাল পাল্লাগুলোর পারফরমেন্সের উপর। খুব সুপার পারফর্মার। ও নরদের মধ্যে 6 নম্বরে ঘর লাগে আমার লফটের। ক্লাবের র্যাঙ্কিংয়েরটা আমার সঠিক মনে নেই, তবে আমার লফটের 6 নম্বরে এসে ঘর লাগে। আমার ঘরের বাচ্চা।
1 দশকের কবুতর, ফিমেল বার্ড। ও আমার ঘরের বাচ্চা। বিগত বছরগুলোতে পারফরমেন্স ভালো ছিল, আলহামদুলিল্লাহ এই বছর ওর নামে সুবিচার করতে পারছে। মাদি কবুতরের মধ্যে আমার সব থেকে বেস্ট পারফর্মার হচ্ছে ও 2021 সালে 51 কিলো টুর্নামেন্টে ঘর লাগে। 2021 সালে অনুষ্ঠিত 111 কিলোমিটার ওপেন সাইড টস টুর্নামেন্টে সে ঘর লাগে প্রথম দিনই সে ঘর লাগে। এবং এই বছর আমাদের যে 90 কিলো টুর্নামেন্ট, এয়ার ডিস্টেন্সে 70 কিলো এবং রোড ডিস্টেন্সে 89 কিলোতে সে ঘর লাগে। ও হতাশ করেনি। আমরা এতক্ষণ রাসেল ভাইয়ের চমৎকার পারফর্মার কিছু কবুতর দেখলাম। আসলে রাসেল ভাই কবুতর লাইনে অনেক পুরনো, অনেক সিনিয়র, তার সব কবুতরই খুব ভালো পারফর্ম করে। তো রাসেল ভাইয়ের এই খয়রা জেনারেশনের এই চমৎকার পারফর্মার মেল কবুতরটা রাসেল ভাই আমাদের ক্লাবের ফান্ড ক্রিয়েটের জন্য ডোনেট করেছে। তো এই কবুতরটা আমরা হচ্ছে গিয়ে মালিকানা পরিবর্তন করব। তো যারা রেসিং টাইপের কবুতর পছন্দ করেন, পাল্লা খেলতে চান, তারা এই কবুতরটার ব্যাপারে ভাবতে পারেন। এই কবুতরটার কিন্তু পারফরমেন্স অনেক ভালো। 89 কিলোমিটার রুট ডিস্টেন্স এবং 70 কিলোমিটার এয়ার ডিস্টেন্স। রিলিজ পয়েন্ট ছিল যমুনা সেতু। আর রাসেল ভাই লফটের লোকেশন হচ্ছে গিয়ে গণ বিশ্ববিদ্যালয়ের ঠিক পাশেই। খয়রা জেনারেশনের মেল কবুতরটার র্যাঙ্কিং হচ্ছে 6 নাম্বার। সুপার ফাস্ট একটা কবুতর। রেসের দিনে এই কবুতরটা প্রতি কিলোমিটার রাস্তা অতিক্রম করে 2.85 মিনিট সময় নিয়ে। দুর্দান্ত পারফরমেন্স। রেসারের সাথে কম্পেয়ার করা যায় এই কবুতরটাকে। এই জেনারেশনের যতগুলো কবুতর আছে রাসেল ভাইয়ের, সবগুলোই কিন্তু টপ পারফর্মার। তো এই বছরে আমরা ইউনিটি ফর পিজন্স যে টুর্নামেন্টগুলো আয়োজন করছি, 3টা টুর্নামেন্ট, এই 3টা টুর্নামেন্টে কিন্তু যারা অংশগ্রহণ করছে তাদের কাছ থেকে কোনো রকমের এন্ট্রি ফি নেওয়া হয় নাই। সম্পূর্ণ ফ্রিতে টুর্নামেন্টটা আমরা আয়োজন করছি এবং অনেক বড় টুর্নামেন্ট ছিল। ঢাকা জেলার সাভার, আশুলিয়া এবং ধানরাই, এই 3টা থানা মিলে কিন্তু আমরা এই ইউনিটি ফর পিজন্স টুর্নামেন্টগুলো আয়োজন করছি। তো এখানে কিন্তু অনেক বড় অঙ্কের খরচ চলে গিয়েছে এবং সামনে আমাদের হচ্ছে গিয়ে প্রাইজ গিভিং সিরামনি এবং অন্যান্য প্রোগ্রামের ক্ষেত্রেও কিন্তু আমাদের অনেক বেশি ফান্ডিংয়ের প্রয়োজন আছে। ফান্ডিংয়ের দিকটা বিবেচনা করে রাসেল ভাই তার লফটের সেরা একটি কবুতর, খয়রা গলা একটা কবুতর, যেগুলোর ট্রেন্ড চলতেছে এখন, এই কবুতরটা ডোনেট করেছে। তো এই কবুতরটা যারা সংগ্রহ করতে চান তারা যেই নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিতে পারেন, কথা বলতে পারেন। ধন্যবাদ সকলকে, পাশেই থাকুন। ইউনিটি ফর পিজিয়ন্স।